বাজে 8টা। পূর্বাস চলে গেছে স্কুলে। পূর্বার আজকে জিকে এক্সাম, আর আমি এসেছি ঘরটা মুছতে। আজকে পূর্বা স্কুলে যাওয়ার পরে আমি একটু শুয়েই ছিলাম, শুয়ে একটু এডিটিং করছিলাম। আর এই জাস্ট কিছুক্ষণ আগে উঠলাম, উঠে ব্রাশ ফ্রাশ করে এখন ঘরটা মুছবো। আজকে ঘর মোছার মধ্যে একটুখানি গুঁড়ো সাবান দিয়েছি, কারণ ঘরটা বেশ ধুলো ধুলো লাগছিল। আর এই আমার মাছেরা সুন্দর করে সাজিয়েছে পঙ্কজ ভেতর। লাইটটা জ্বালাই। এবার দেখো কেমন লাগছে বলো। পঙ্কজে চলে এসছে, এসেই চিৎকার, এই বাবলি চলো কাজগুলো সেরে নিই। কটা জামা কাপড় আছে সেগুলো ভিজাতে হবে। চলো সাবান ফাবানগুলো দিয়ে নিই। পূর্বার ক্যারেটের ড্রেসটার অবস্থা খুব খারাপ। লাস্ট যেদিনকার আমরা রবিবার দিন ওর ক্যারেটে ছিল, সেদিন বাঘাযতীন যাবো বলে ঠিক করেছিলাম, তো গিয়ে ড্রেসও চেঞ্জ করিয়েছিলাম। চেঞ্জ করিয়ে আর এই ড্রেসটাকে ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম। ব্যাস ওই ব্যাগেই রাখা ছিল। তারপরে এসে ব্যাগ থেকে বার করতেও ভুলে গেছি, আর ওই কদিনে আর মনেও পড়েনি যে ব্যাগের মধ্যে কি ড্রেসটা আছে। আজকে আমার কি মনে হলো, আজকে ব্যাগটা খুলে দেখি ড্রেসটা। যাক ভালোই হলো, একদিন আগে, কেন বৃহস্পতিবার ওর ক্যারাটে ক্লাস আছে, কালকে ওর ক্যারাটে আছে। ড্রেসটা যদি ক্লিন না হতো খুব মুশকিলে পড়ে যেতাম। ভিজিয়ে রাখি। আর একদিন ক্যারাটে করার পর ড্রেসের তো একদম 12টা বাজিয়ে দেয়। পুরো ড্রেসে দেখো কী অবস্থা। চলো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, এখন কাচবো না, একবারে পূর্বাকে নিয়ে এসে তারপরে কাচবো, নাহলে দাগগুলো ওঠানো খুব মুশকিল হয়ে যাবে। পঙ্কজও স্নান টান সেরে নিয়েছে, এখন একটু চা খাবার ইচ্ছা হয়েছে ওনার। চা না, কফি, ব্ল্যাক কফি খাইও। সকালবেলা একটু সাদা পাতা খেতে এসে তাই একটু ব্ল্যাক কফি করে দিচ্ছি। আর আমাদের জন্য কি এনেছে দেখো, নিজে হেলদি খাচ্ছে আর আমাদের আনহেলদি খাওয়াচ্ছে। জিলেপি। ও বাইরের দিয়ে ছাতু খেয়ে এসছে, তাই ও আর ঘরে ব্রেকফাস্ট করবে না। আর আমার আর মায়ের জন্য ব্রেড আর জিলেপি নিয়ে এসছে, ওই খাবো। ব্রেডগুলো একটু শিখে নেবো তার আগে। আর তোমরা যারা আমার ফেসবুক পেজটাকে এখনও ফলো করোনি, তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে নিতে পারো। নামটা দেখো উপরেই আসছে, আর ফেসবুক পেজের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর বাই দ্য ওয়ে, মৌসুনি আইল্যান্ডে এরকম মজা করেছি, আমার ভিডিও দেখে তো তোমরা দেখেছোই। পঙ্কজও ওর ভিডিওতে আপলোড করেছে মৌসুনি আইল্যান্ডের ভেতরে আমরা কি করেছি, তো পারলে তোমরা সেটাও দেখে নিতে পারো। আই বাটনটা উপরে আসছে, আর ভিডিওর লিঙ্কটা আমি
আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। চলো, খুব খিদে পেয়েছে আমার। ব্রেকফাস্ট তো রেডি, 2টো জিলেপি নিয়েছি, 4টে ব্রেড নিয়েছি, আর ঘড়িতে বাজে 9:30। পঙ্কজ দেখো শুয়ে রয়েছে, আর মাও বসে রয়েছে, স্নানে ঢুকবে, স্নান করে উঠে পুজো করবে। মা খাবে তারপরে, মায়ের খাবারটা এখানে রেখে দিয়েছি। চলো, এসেই খেতে বসে গেছিস? ব্যাগটাও এরম ভাবে রাখা, মানে আইসক্রিম আর খাবার দুটো একসাথে। আইসক্রিমগুলো কই, ফ্রিজে ঢুকিয়ে রেখেছিস? তোকে বললাম রোদ থেকে এসে ফ্রেশ হয়ে তারপর আইসক্রিম খাবি। 12:30 বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। আজকে লেট হওয়ার কারণ, মেয়েকে নিয়ে মানে পূর্বাকে নিয়ে স্কুল থেকে নিয়ে গেছিলাম একটু ব্যাংকে, মায়ের ব্যাংকে গেছিলাম, একটু প্রবলেম হচ্ছিলো অ্যাকাউন্টে, তো সেটার জন্য। আর এতটাই ভিড় ছিল আর এত লাইন ছিল, বিরক্তও লাগছিল, ভাবছিলাম দূর চলে আসি, তাই না এসছি যখন কাজটা করেই যাই। তো হয়ে গেছে। আসার সময় 3টা আইসক্রিম নিয়ে এসেছিলাম, আমার, পূর্বার আর মায়ের। পূর্বা তো দেখলে বসে গেছে, আমারটা আর মায়েরটা ফ্রিজে রাখা আছে, ফ্রেশ হয়ে তবে খাবো। আর স্নান টান কিছু করিনি। কাঁচাও দেখেছিলে, কাঁচা এখনও সেরকমই ভিজিয়ে রাখা রয়েছে, আর ভিজিয়ে রেখে গেছিলাম ইচ্ছা করেই, যাতে ওর ক্যারেটের ড্রেসটা দেখেছিলে কতটা নোংরা ছিল, সেই জন্যই আরও ওটা ভিজিয়েই থাক, বেলায় এসে কাচবো। তো এখন এগুলো কাচবো, স্নান করবো, তারপরে আমি ফ্রি হব। চলো কাজগুলো করে নিই। খুবই গরম লাগছে বাইরে, এতটাই পরিমাণে রোদ, কষ্ট হচ্ছে। ফ্যানটা চালিয়ে বসি, জামা কাপড় ছাড়ি, একটু ফ্রেশ হই আগে। চলো, একটু দেখা হচ্ছে পরে। এখানে আমার ক্যারেটের ড্রেসের দাগ লেগে গেছে। বাবা পুরো পা জ্বলে গেল, এত রোদ ছাদে। সবকটাই মেল মাম্মা, পায়রাগুলো। এই মাম্মা আসো, একটু আসো। চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমার লেবু গাছটায় আবার লেবু হয়েছে। লেবু গাছটায় বেশ ভালোই লেবু দেয়। আর সেই ধনেপাতা গাছ শুকিয়ে আর কিচ্ছু নেই গাছটার, আর হবে নাই বা কেন। পুরো ছাদ জুড়ে রোদ আমাদের গরমকালে, যে অন্য কোথাও রাখবো যেখানে রাখলে রোদ পাবে না গাছগুলো, সেরকম কোনো ব্যবস্থা নেই। পুরো ছাদ জুড়ে রোদ, দেখো না। গাছটা অসুস্থ গাছ উঠেছে, গাছটা কিন্তু রাখা ভালো না মনে হয়। এই গাছের ফুলগুলো কি সুন্দর। এটা হচ্ছে একটা ওই কি বলে গাছগুলো, কি গাছ বলে মনে করছে না। চ ছাদে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ। গরমের জন্য ওই যে ধনেপাতা গাছটা। না তুমি এদিকে আসো। রঙের বালতি, পেনটা দেখো, কিছু করার নেই। চলে আয় নিচে, চলে আয়।
স্নান টান সব কিছুই হয়ে গেছে কমপ্লিট। আর পূর্বা এখন ঠাকুর পুজো দেবে। স্নান করে উঠেছে, 8 ঘন্টা হয়ে গেছে। এখন মনে পড়েছে ঠাকুরের কথা। কত স্মার্ট, দেশলাই ধরাতে শিখে গেছে। ওগুলো জমিয়ে রাখবি না কিন্তু, ওগুলো ফেলে দিবি। বিদ্যে দাও, বুদ্ধি দাও। আমার চুল কত বড়, মামা এখন আমার চুল বেঁধে দিচ্ছে। 2টো বাজে, বাট এখনো লাঞ্চ হয়নি। তারপর গেলে লাঞ্চ করবো, এখনো দোকান বন্ধ করেনি। আর এদিকে ওর চুলগুলো সব ছাকড়া হয়ে রয়েছে। চুলটা বেঁধে দিই। আমার চুল ভিজা আছে এখনো। গোড়াটা তো ভিজা, গোড়াটা তো পুরো ভিজা রে। গোড়াটা ভিজা, তাহলে তুমি বাদ যখন ছেড়ে দাও। চুলটা ছাড়াই থাকবে। আজকে দুবার, আজকে তো জিকে ছিল, কালকে দুবার কম্পিউটার এক্সাম। প্র্যাকটিক্যাল আগে হয়ে গেছে ম্যাম, জানো প্র্যাকটিক্যাল এই ফ্রাইডে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস ছিল, তখন প্র্যাকটিক্যালে এক্সাম হয়ে গেছে। বলেনি, এবার আমি তো দেখতে পেয়েছি এক্সামের শিটে মার্কস আমার বেশি, মানে ঠিকই ছিল মোটামুটি। ওই কত জানি ছিল একটা, এই ফ্রাইডে, আগের ফ্রাইডে, মনে থাকবে কি মার্কস ছিল সেটা বল। ওই সুদীপ্তরা, ওই মানে কি বলবো, আর সুদীপ্ত তো বসেছিল, সুদীপ্ত, হ্যাঁ ও তো জিরো পেয়েছে। আমি তোরটা জিজ্ঞেস কি আমি কি ভুলে গেছি। আজকে এক্সামে কি কি এসছে? আজকে এক্সামে এসছিল ম্যাচ দ্য ফলোয়িং, ম্যাচ দ্য ফলোয়িং এসছিল, আর তারপর ট্রু অর ফলস এসছিল, টিক দ্য কারেক্ট আনসার এসছিল, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস এসছিল, আনসার ইন 2-3 ওয়ার্ডস এসছিল জিকেতে। আর বেঙ্গলিতে ডিকটেশন ছিল, আনসিন আর সিন, আর ছিল স্পেলিংস। কোন রিডিং দেয়নি? রিডিং হ্যাঁ আমাকে মনের বাদ রাইম করেছো? হ্যাঁ মনের বাদ, তুমি দেখে রিডিং বলতে পারবে না? হ্যাঁ কোনটা? ফিনল্যান্ড। ফিনল্যান্ড পেরেছিস? কেন পারবো না? আর আমাকে মনের বাদ পেরেছিস মনে হয়? হ্যাঁ ফার্স্টটা। ফার্স্ট প্যারাগ্রাফ দেখা যাক, এক্সাম শিট কথা বলবে। ও তো সবসময় বলে ওর পরীক্ষা নাকি ভালো। জানি না, বাংলাতে একটু টেনশন আছে। বাবা টেনশন, তার মানে ভালো হয়নি। ভালো হয়, ভালো হয়। কানেরগুলো দেখো, বাগাজাতে গিয়ে 10 টাকা কানেরগুলো কিনে এনেছে পূর্ব, 10 টাকা নিয়েছে। আর আমি একটা বড় ইয়াররিংস কিনেছি, খুব পছন্দের, অক্সিডাইজের। ওটা আমি পরে দেখাবো তোমাদের। ওর মধ্যে সোনার কানের আছে, কিন্তু ঠিক করে করবি, আগে দেখিনি। স্ট্রবেরি, স্ট্রবেরি তো ফ্লাওয়ার, ও ফ্লাওয়ারটা রেড কালারের। রেড কালার, এখানে ইয়েলো কালার, কিন্তু বোঝা যাচ্ছে না। চলো লাঞ্চে যাই, পঙ্কজ আসারও টাইম হয়ে গেছে, পূর্বারও খিদে পেয়ে গেছে। মাম্মা টেবিলটা গুছা, পড়ার টেবিল গুছা। ঠিক আছে, খাও তুমি। ডাল করেছো মা? ঘি থাকলে ঘি দিয়ে খাও। ঘি আছে?
তুমি খাও, বলেছি তো তুমি খাও না। হ্যাঁ মা, হ্যাঁ ঘি আছে, ঘি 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 খাবো, ঘি খাবো না, ঘি। ঢাকা চচ্চড়ি দাও। এখন হচ্ছে মিঠাই, আর ঘড়িতে বাজে 6:30। পঙ্কজ এখনো আসেনি, কি করছে জানি না। আর পূর্বার পড়া হয়ে গেছে, পূর্বা এখন ঘুরঘুর করছে কি খাওয়া যায় তুমি খা, একটা বাটিতে ঢেলে খা। আর আমিও বসে আছি, বিকেলে যাব। বিকেলে বলতে মা আসবে, মা জোগাতে গেছে, মা এলে 7:30 নাগাদ চলে আসবে। এলে তারপরে যাব মাসকাবাড়ি মাল আনতে। ততক্ষণ দেখি মিঠাই। পঙ্কজ এসে গেছে আর বাজার থেকে এনেছে 4টি মাছ ধুতে বসেছি এখন। মাছগুলো ধুয়ে না রাখলে, এখন যদি রেখে দিই আর সকালে যদি বার করে ধোয়ার চিন্তা করি, আঁশগুলো ছাড়াতে বড্ড সমস্যা হয়। এই জন্য যখনই মাছ নিয়ে আসুক না কেন আমি আগে ধুয়ে তারপরে ফ্রিজে দিই। যাচ্ছি একটু ফুচকা আনতে, খিদেও পাচ্ছে। 7টা বাজে সবে। পূর্বাকে ঘরে বসিয়ে রেখে আমি তুই থাক, আমি নিয়ে আসছি, ঘরে এসে খাবো। চলো। এই হচ্ছে আমার ফুচকা, চুরমুর। মায়ের জন্য চুরমুর নিয়েছে, আমার আর পূর্বার জন্য ফুচকা। অনেকটাই ভিড় ছিল, তাই আরো লেট হয়ে গেল। চলে এসছে আমাদের ফুচকার সাইজগুলো দেখা একবার, বেশ বড় বড়। দোকানের ফুচকা কিন্তু আগে 10 টাকায় 6টা দিত, সেখানে এখন 4টে করে দিচ্ছে। উন্নতি। তাড়াতাড়ি খা। আর কি চাই। চলো আমিও মন দিই খাওয়াতে। এইসব খেতে একদম মানে কি বলবো। বেরিয়েছি মাসকাবাড়ি মাল আনতে। পূর্বা ঘরেই আছে, মা এখনো আসেনি। পঙ্কজকে বলে এলাম পূর্বা ঘরে আছে দেখতে, যাই। তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, মানে দোকানটায় খুব ভিড় হয়। বাড়ি চলে এসেছি, ঘড়িতে বাজে 8:30 হয়তো। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, দোকানটা মোটামুটি ফাঁকা ছিল। এটা কিনে নিয়ে এসেছি, ড্রাকের ম্যাঙ্গো পান্না, খাবো কালকে। মা এদিকে মাসকাবাড়ি মালগুলো গুছাচ্ছে আর আমি একটু রান্না বসাবো। 9:45 বাজে, অনেকটাই লেট হয়ে গেছে।
মাসকাবারি মাল এনে আবার আমি গেছিলাম বাজারে একটু চিকেন আনতে, একটু চিকেন করব। আর পূর্বাকে পড়তে বসিয়েছি, কেন কালকে ওর কম্পিউটার এক্সাম। ফটাফট রান্নাটা বসিয়ে দিতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। মাকে বললাম তুমি একটু মশলাগুলো আমাকে কেটে দাও, আর আমি বসিয়ে নিয়ে এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। একটু দই দেওয়া সব রকমের গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। একটু চিকেন কষা করব। ইচ্ছা ছিল আজকে বাইরের খাওয়ার। পঙ্কজ বলেছিল বাইরে দিয়ে খাবার আনবে, কিন্তু আমি বললাম রাত্রিবেলা আর মনে হলো দূর আর ভালো লাগছে না, ঘরেই একটু চিকেন এনে রান্না করি, ওই করছি। তেলটা গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। আর একটুখানি এটা একটু নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মশলা এখানে বেটে রেখেছি, মশলার মধ্যে দিয়েছিলাম আদা রসুন আর একটা ছোটো পেঁয়াজ দিয়েছি। টমেটোটা আমি আলাদা দেবো। আগে এই মশলাটা কষিয়ে নেব ভালো করে, তারপরে আমি টমেটোটা দেবো। তারপর আরও মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে কষাতে দেবো যতক্ষণ না তেলটা ছেড়ে যায়। ভালো করে তেলটা ছেড়ে গেলে তারপরে আমি চিকেনটা ওর মধ্যে দেবো। তেলটা আমার মোটামুটি ছেড়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়েই চিকেনটাকে আমি সিদ্ধ করে নেব। আর এক্সট্রা জল আমি দেবো না, ওই যা জল আছে ওই দিয়েই চিকেনটা সেদ্ধ করব। কেন আমি যেটুকু কষা করছি, আমি আর আলাদা কোনো জল টল দেবো না। একটু শুকনোই করবো, কারণ পঙ্কজ খুব ভালোবাসে একটু শুকনো চিকেন কষা খেতে। ব্যাস হয়ে গেছে আমার চিকেন কষা রেডি। এবার গরম গরম সার্ভ করার পালা, তার সাথে রুমালি রুটি। একটু স্যালাড কেটে নিয়েছি আর পূর্বারটা আগে সার্ভ করে দিচ্ছি, পূর্বা খেয়ে শুয়ে পড়বে। রেডি হয়ে গেছে আমার চিকেন কষা, রুটি আর স্যালাড। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। চিকেন কষাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। চলো আজকের জন্য এটুখানি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। গুড নাইট, টেক কেয়ার।